হয়তো এরকম কাকি মারছে। তো পিনাটকে এই টাইমে বের করাটা হইতেছে আমার একটা ভুল ডিসিশন, ঠিক আছে? এই টাইমে আমাদের পিনাট হইতেছে অনেক রাইগা থাকে, লাইক উঠাইছস কেন আমারে, উঠাইছস কেন তুই আমারে, উই রাইখা দেই তোর মাংস খাক। হ্যালো, আই এম রাফিদ হক অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য ডগোসেজ। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি একটা হাউল রেস্কিউতে। ইয়ো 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 তো আমরা বের হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি এখন মতিঝিল অগ্রণী ব্যাংক। তো এইখানে হয়েছে একটা পেঁচা নাকি ওইখানে আটকা পড়ছে, ওর ওইখানে আর কি ঢুকে গেছে। তো সেটা আমরা যাই দেখবো এখন যে হোয়াটসঅ্যাপ। তো এখানে রিক্সা পাবো না, গেছে চলো সামনে। আওয়ার রেস্কিউ হয়েছে এখানে, আমরা আই গেস 9 তলায় উঠবো। এই অফিসের মধ্যে ওই পেঁচাটা আটকে আছে। এটা হচ্ছে লক্ষ্মী পেঁচা, এটা এখানে ঢুকে গেছে এখন। ও আপু ভিডিও হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওরকে হচ্ছে ছাদে ছেড়ে দিছিল, তো কাক নাকি অ্যাটাক করতেছে ওরে। হ্যাঁ, এই দিনের বেলা অ্যাকচুয়ালি মানে সমস্যা। আচ্ছা, আমি তো জানি না। না, এটা নরমাল। আমি হচ্ছে বিড়াল কুকুর রেস্কিউ করি, বাট আমি কখনো তো পাখি কোনো প্রবলেম নেই। আমরা একটু দেখি ওর হেলথ ওয়াইজ ও পুরো পারফেক্ট আছে। জাস্ট হয়তো বা যে দিনে বা মানে এরকম সকালের দিকে হয়তো বা এরকম কাকি মারছে, পড়ে গেছে, আর কিছু না। এটা রাত্রে আমরা ছেড়ে দিলেই চলে যাবে। এখন এই টেনশনে আর কি আমি পরে আপু আমার মনে করে দিচ্ছে। আমি আবার উন্মেষকে তো চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার ভাইয়ের ফ্রেন্ড। আচ্ছা আচ্ছা তো আচ্ছা, ওর আমার হঠাৎ করে মনে পড়ছে আপনার কথা, পরে আর কি আপনাকে আমি দিচ্ছি। দরকার নেই আর তো আমরা ছাদে এসে বসছি, অনেকক্ষণ আগেই ছাদে আসছি, বাট তখন শুট করতে পারিনি কারণ চিল খাওয়ানোর টাইম ছিল, চিল খাওয়ানো লাগছে, এগুলো সব সেট করা লাগছে। দিস ইজ মাই বার্ড সেটআপ। তো আজকে যেটা মেইন মানে ব্যাপারটা ছিল যে একটা আউল রেস্কিউ। তো ওই আউলটা আমরা এখানেই রাখছি। তো এখানে একটা সেকশন করা আছে। তো এটা আমি বেসিক্যালি আউলদের জন্য এটা রাখছি যে এখানে they will feel better, এখান থেকে একটা ব্ল্যাক শ্যাডো পড়ে, তো the light cancels out, এখানে তারা লেস স্ট্রেস ফিল করে। তো এই যে আউলটা এখানেই আছে, বসে আছে। তো অনেকক্ষণ হয়েছে, এটা আমি নিয়ে আসছি হচ্ছে 5টা 5:30টার দিকে নিয়ে আসছি, এন্ড এখন 9:30 বাজে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, ওকে আমরা ছেড়ে দেবো আজকে। অনেকটা একটা পুরো সুস্থ পেঁচা, কোনো কারণে সকালবেলা পড়ে গেছে। তো যাই চলো, তো আমরা ওকে ছাড়বো হচ্ছে হোপফুলি সরোবতী উদ্যানে। তো এখানে আমি অনেক আগে লক্ষ্মী পেঁচা ভালো দেখছি, অনেক আগে না, কিছুদিন আগে অ্যাকচুয়ালি ভালো লক্ষ্মী পেঁচা দেখছি। তো এখানে আচ্ছা, তো ফার্স্টে একটু দেখে আচ্ছা কাম হিয়ার আমরা পেঁচাটাকে নিয়ে বের হয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা পেঁচা, পারফেক্ট। মানে একটা পারফেক্টলি ভালো পেঁচা, মানে ক্লজ আর ডিক্স গুলো মানে সেই শার্প হয়, অনেক মানে ফাস্ট, তাই প্রোটেকশন ইউজ করাটা ইজ বেটার। নুক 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 করে না, আই ডোন্ট নো, বাট আই থিংক ওই এখন ভালো মতো দেখতে পারতেছে না। তো হিয়ার উই আর এট সরোবতী উদ্যান, এন্ড খুব দারুণ একটা জায়গা পাইছি আমি এখানে। একটু লাইট আছে জাস্ট ফর মি টু শুট আ ভিডিও, আর এখানে খুব অনেকগুলা গাছগাছালি আছে। আই স আ লক্ষ্মী পেঁচা হিয়ার ওয়ান, সো
So it's a beautiful place and a good environment for the bird. So এখন as you can see ওই অনেক অ্যাক্টিভ হয়ে গেছে. So it's time for him to go. দাঁড়া. আস্তে ব্যথা হবে হ্যাঁ. রাস্তায় বসে গেছে রাস্তায় বসে একজন একটু কম দেখো হ্যাঁ উঠে গেছে দেখি আসেন সামনে একটু স্ট্রেস হয়ে গেছিল এখন উঠতে পারবো ভালো হাইট নিচ্ছে ওইখানে একজন জিটি খেল নাকি ঘুরে গেছে থ্যাংক ইউ দেখা যাবো সামনে যাবো যদি এক ক্যামেরা যাইতে চাও দেখা আসো একজন হালকা কইরা বাট আই থিংক ওরে ডিস্টার্ব না করাটাই বেটার সো ইটস देयर হ্যাঁ গাছে উঠে গেছে ইটস অল গুড তো গাছে চলে গেছে পাখিটা এন্ড মানে হইতে পারে একটু ফার্স্টে স্ট্রেস হয়ে গেছে কারণ এটা ব্যাগে ছিল আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কালকে থেকে আই গেছে কিছু খায় নাই তো একবার রেস্ট নিচ্ছে দ্বিতীয়বার এখানে বসছে এন্ড তৃতীয়বার ইটস গন ওয়্যার ইট বিলংস What a good moment. Thank you. Wrap up. Assalamu alaikum.